হ্যালো ভিউয়ার্স, আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানবো এমন এক প্রাণী সম্পর্কে যা পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময়, নির্জন এবং সবুজ রঙের, যাকে আমরা লাউডগা সাপ বা পক্ষীরাজ সাপ হিসেবে চিনি। ছদ্মবেশকারী হিসেবে এর বিশেষ খ্যাতি রয়েছে। চলুন জেনে নেই এই সাপের বৈচিত্র্যময় জীবনচক্র সম্পর্কে। লাউডগা সাপ হলো সবুজ কচি লতার মতো দেখতে, মৃদু বিষযুক্ত সাপ। এই সাপের বৈজ্ঞানিক নাম আহেতুল্লাহ, এর অর্থ চোখের চালক। আহেতুল্লাহ সাপ একটি গ্রীষ্মমণ্ডলীয় এশীয় প্রজাতি, যা 8টি প্রজাতি নিয়ে গঠিত। এক ধরনের বিষাক্ত সাপ যা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় দেখা যায়। এই সাপ পূর্ব আফ্রিকার মধ্যে সবচেয়ে বৈচিত্র্যময় সাপ। এই সাপগুলোর শরীর অত্যন্ত পাতলা, গায়ের রং উজ্জ্বল সবুজ বা ফ্যাকাশে বাদামি বর্ণের হয়। লাউডগা বা লতা সাপের দেহ পাতলা এবং সরু মাথা রয়েছে। লতা সাপের চোখের নিচে খাঁজ কাটা থাকে। লাউডগা সাপ মাংসাশী, এগুলি প্রধানত ব্যাঙ এবং টিকটিকি খায়, তবে তারা ছোট পাখি, ইঁদুর এবং ছোট সাপ খেতে পারে। এই লতা সাপ নিম্ন বনভূমিতে ঝোপঝাড় এবং গুল্ম গাছগুলিতে বাস করে। এগুলি প্রায়শই মানব বসতির কাছাকাছি পাওয়া যায়। দিনের বেলা সাধারণত লতা সাপগুলিকে চলাফেরা করতে দেখা যায়। রাতের বেলা তারা ঝোপঝাড়ের ভিতরে লুকায়িত হয়ে ঘুমায়, যা শিকারীদের কাছ থেকে আশ্রয় দেয়। এই ধরনের সাপ বেশিরভাগ সময় গাছেই থাকে এবং তাদের দূরবীন দৃষ্টি ব্যবহার করে শিকার ধরে। তারা ছদ্মবেশ ধরে লতার উপর দিয়ে ধীরে ধীরে চলাচল করে। কখনো কখনো তারা পোকা শিকার করার জন্য অপেক্ষাও করে। কালো এবং সাদা রং চিহ্নিত করতে পারলে সাপটি তার দেহ প্রসারিত করে। এছাড়াও তারা হুমকি প্রদর্শনে মুখ খুলতে পারে এবং হুমকির দিকে তাদের সতর্ক নজর থাকে। লাউডগা সাপ নিজের সুরক্ষার জন্য তার ঘাড় ব্যবহার করে এবং তাদের বিষাক্ত বিষের উপর নির্ভর করে। তারা রঙিন হওয়ার কারণে সহজেই এক পাতা থেকে অন্য পাতায় চলে যেতে পারে। শিকারের একটি পদ্ধতি হলো তাদের উজ্জ্বল বর্ণের জিহ্বাকে লোভ হিসেবে ব্যবহার করে। বেশিরভাগ প্রজাতি মানুষের জন্য তুলনামূলকভাবে ক্ষতিকর নয়। বর্তমানে এই প্রজাতির কোনো বড় হুমকি নেই, তারপরেও মানুষ ভুল করে কেড়ে নিচ্ছে এই সুন্দর প্রাণীর জীবন। আপনারা যদি নিজের চোখে লাউডগা সাপ দেখে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে অন্যদের সাথে শেয়ার করুন। অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।